নমস্কার বন্ধুরা, চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কন্টেন্ট। আর আজকের কন্টেন্ট কিন্তু অনেকটাই আলাদা। তো শীত এসে গেছে, এখন কিন্তু আমার কাছে প্রচুর দর্শক বন্ধুরা ফোন করছেন একটা প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে গিজার ওয়াটার হিটার। তো ওয়াটার হিটারের আজকে নতুন একটা ভিডিও আমি করব আপনাদের জন্য। তো চলুন দেখা যাক আমাদের কাছে কী ধরনের ওয়াটার পিউরিফায়ার আমরা রাখছি আর কোন ধরনের ওয়াটার পিউরিফায়ার আমরা কী দামের মধ্যে আপনাদের সাজেস্ট করছি। তো শুরু করা যাক আজকের কন্টেন্ট। চলুন শুরু করা যাক আজকের ওয়াটার হিটারের কন্টেন্ট। এই ধরনের ওয়াটার হিটার স্যার আপনারা রাখছেন, আমাকে কিন্তু অনেকেই বাজাজ, হ্যাভেলস বা ভিগার্ড এই ধরনের প্রোডাক্টগুলো আমাকে অনেকেই বলছেন, জিজ্ঞেস করছেন। তা আমি অনেকটা দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সব তো সরানো সম্ভব নয়, যার জন্য নতুন ভিডিও কন্টেন্ট। তো আজকে আমি আপনাদের দেখাবো কী ধরনের ওয়াটার হিটার আমাদের কাছে আমরা সাজেস্ট করছি এই শীতের জন্য। তো চলে আসা যাক, আমি ফার্স্ট কন্টেন্ট নিয়ে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে ফার্স্ট ওয়ান বাজাজ। তো বাজাজের কন্টেন্ট আপনারা আগেও আমাদের কাছে দেখেছেন, তবু নতুন করে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাজাজের কিন্তু 6 লিটার, 3 লিটার ইনস্ট্যান্ট, 3 লিটার, 6 লিটার, তারপরে কিন্তু 10 লিটার আপনি কিন্তু সব, তারপরে 15 লিটার, 15 লিটার, সব রকম কিন্তু আপনি রেঞ্জ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবিলিটি আছে। তো 3 লিটার থেকে 15 লিটার পর্যন্ত, এরপরে কেউ যদি আপনি কমার্শিয়াল চাইছেন 25 লিটার এই ধরনের রেঞ্জ যদি যেতে চাইছেন, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে। তো আমি যেগুলো হোম ইউজেবল সব থেকে মানুষ বেশি কেনেন সেগুলো আমি সবসময় আপনাদের একটু দেখিয়ে নিই। বাজাজেরও কিন্তু এই কিছু মডেল দেখুন আমরা ডিসপ্লে করে রেখেছি, এছাড়া আরও প্রচুর মডেল। দেখুন 10 লিটারের এখানে একটা মডেল দেখাচ্ছি, এই মডেলটা কিন্তু কম রেঞ্জের মধ্যে 10 লিটার, মাত্র আপনি বন্ধুরা 6900, 7600 এইরকম রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের কাছে বাজাজের 10 লিটারের গিজার অ্যাভেলেবিলিটি আছে। তো দামটা আমি পরে নয় বলছি, সব প্রচুর প্রোডাক্ট আছে, দাম বলা এইভাবে সম্ভব না। এরপরে কিন্তু আমি দেখাবো বন্ধুরা, দেখুন হিন্ডারের প্রোডাক্ট আছে আমাদের কাছে, ভিগার্ডের প্রোডাক্ট আছে, এরপরে আপনি কিন্তু আমাদের কাছে হ্যাভেলসের পাবেন, এরপরে পাবেন কিন্তু ওরিয়েন্ট, এরপরে উষা, সব রকম রেঞ্জের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে। এরপরে এওস্মিথ আছে বন্ধুরা। তো গিজার সেকশনে 3 লিটার, 6 লিটার, 10 লিটার, 15 লিটার, 25 লিটার, যে ধরনের রেঞ্জ আপনাদের দরকার পড়ছে এই শীতের মধ্যে বন্ধুরা, আমাদের কাছে কম রেঞ্জে যদি গিজার কিনতে হয় অবশ্যই আমাদের কোথায় আসবেন। এবং আমাদের কাছে কিন্তু আপনি দেখতে পারেন আমাদের কাছে কিছু গিজার এখানে আমরা ডিসপ্লে করে রেখেছি, সব রাখা সম্ভব নয় কারণ প্রচুর মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল গিজারের। আমাদের কাছে কিন্তু আপনি প্রচুর কম দামের মধ্যে ভালো ভালো গিজার পেয়ে যাবেন। আর ইভেন আমি আপনাদের বন্ধুরা বলতে পারি 5900 টাকা থেকে আমাদের কাছে কিন্তু 10 লিটার গিজার অ্যাভেলেবিলিটি আছে। 5900 টাকা থেকে মাথায় রাখবেন। আর আমাদের কাছে কিন্তু 3 লিটারের গিজার কিন্তু বন্ধুরা মোটামুটি 2700, 2800, 2900, 3000, 3200 এই ধরনের প্রচুর রেঞ্জের মধ্যে কিন্তু 3 লিটারের ইনস্ট্যান্ট গিজার যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবিলিটি আছে। আর এরপরে যদি কারো 6 লিটার দরকার পড়ছে, 6 লিটার থেকে কিন্তু মাথায় রাখবেন কারেন্ট কনজামশন অনেকটা কম হয়, সেজন্য অনেক বন্ধুরাই আছেন যারা 6 লিটার বা 10 লিটার যেগুলো স্টোরেজ হিটার সেগুলো কিনতে পছন্দ করেন। কারণ 3 লিটার সেকশনে কি হচ্ছে, 3000 ওয়াট ক্যারি করে ম্যাক্সিমাম গিজারের ক্ষেত্রে, এবং 10 লিটার এবং 6 লিটারের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে অনেকটা কারেন্ট কিন্তু খরচাটা কমে যায়। কিন্তু সেইখানে 3000 ওয়াটের ক্ষেত্রে, 3000 লিটারের ক্ষেত্রে, 3 লিটারের ক্ষেত্রে 3000 ওয়াট এবং আপনার 10 লিটার বা 6 লিটারের ক্ষেত্রে কিন্তু 2000 ওয়াট ক্যারি করে, তার মানে 1000 ওয়াট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কমে গেল। তো এই জন্য 6 লিটার এবং 10 লিটারের গিজার অনেকেই কিনতে পছন্দ করেন। তো সেই সেগমেন্টে গেলে কিন্তু আমাদের কাছে কিন্তু বাজাজ, হ্যাভেলস এবং ক্রম্পটন গ্রিপস, উষা, এওস্মিথ, সব রকম ভেনাস, তো সব রকম প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবিলিটি আছে। তো দাম রেঞ্জ আমি কিছুটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। 2700-2800 রেঞ্জের থেকে আমাদের কাছে গিজার অ্যাভেলেবিলিটি আছে, চালু আছে। এরপরে যদি আপনি চাইছেন যে একটু হাই রেঞ্জে যাবেন, তো সেই গিজারগুলো কিন্তু অ্যাভেলেবিলিটি আছে। যেমন আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাজাজের মেকানিক্যাল এই গিজারটা রয়েছে, ক্যালেন্ডার মেকানিক্যাল। এই প্রোডাক্টটা কিন্তু বন্ধুরা কম রেঞ্জের মধ্যে, এটা কিন্তু রিমোট দেওয়া একটা গিজার রয়েছে, আপনি রিমোট কন্ট্রোল ইউজ করতে পারছেন। এবার যদি আপনি মনে করছেন যে রিমোট ছাড়াও এই প্রোডাক্টটা নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু বাজাজের কাছে কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবিলিটি, ক্যালেন্ডার মেকানিক্যাল মাথায় রাখবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো, এর মধ্যে কিন্তু আপনি মাথায় রাখবেন যে হ্যাভেলসেরও কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে। তো সেই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু হ্যাভেলসের কিছু প্রোডাক্ট আছে যেগুলো রিমোট প্রোডাক্ট, রিমোট দিয়ে অ্যাক্সেস করতে পারে, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে। তো নট অনলি বাজাজ, হ্যাভেলস, আপনি যদি চান ইনভার্টার পেয়ে যাবেন, আপনি যদি চান ক্রম্পটন গিজার পেয়ে যাবেন। তো সব রকম গিজার কিন্তু বন্ধুরা আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে। এরপরে আমি সব রকম গিজার যেগুলো আছে আপনাদের জানালাম। এবারে থাকলো হচ্ছে শীতের অফার। তো শীতের উইন্টার অফারের জন্য কিন্তু বন্ধুরা মাথায় রাখবেন, আমাদের কাছে যখন গিজার কিনতে আসেন ম্যাক্সিমাম গিজারে কিন্তু ডেমো ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি রয়েছে। ইনস্টলেশনের সাথে সাথে কিছু কিছু গিজারে কিন্তু পাইপও অবশ্যই ফ্রি রয়েছে কোম্পানির তরফ থেকে। আর 48 আওয়ার্সের মধ্যে কোম্পানির সার্ভিস সবসময় মাথায় রাখবেন। আর এরপরে তো আমাদের সার্ভিস অবশ্যই রয়েছে, যদি কোনো প্রবলেমেটিক কিছু হচ্ছে, কোনো সার্ভিস ইস্যু হচ্ছে, আমাদের অবশ্যই ফোন করে নেবেন, সেই বিষয়গুলো তো রয়েছে। আর যে গিজারগুলো আমি আপনাদের দেখালাম, মাথায় রাখবেন ওয়ারেন্টি সেকশনে যদি আপনি জানতে চান, তাহলে আমি অবশ্যই আপনাকে জানাবো বন্ধুরা যে
3 ইয়ার্সের কিন্তু মাথায় রাখবেন। আপনাদের ইনার ট্যাঙ্কের ওয়ারেন্টি থাকে, কোনো কিছু কিছু ক্ষেত্রে 7 ইয়ার্সের ইনার ট্যাঙ্কের ওয়ারেন্টি থাকে। তো এই ধরনের ওয়ারেন্টি পিরিয়ডগুলো আপনি পেয়ে যাচ্ছেন গিজারের ক্ষেত্রে। তো এই থাকলো আজকের আমাদের গিজারের কন্টেন্ট। তো প্রচুর ভ্যারাইটি, প্রচুর প্রোডাক্ট। এরপরে আমি সিঙ্গেল কিছু কিছু কন্টেন্ট আপনাদের দেখাবো, কারণ আজকে সব রকম দেখালাম কিছুটা। এরপরে প্রতিটা প্রোডাক্ট নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন প্রোডাক্টের দাম শোনার জন্য আর ভিডিও দেখার জন্য অবশ্যই চান্দা ইলেকট্রনিক্সের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।